নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। আজকে আপনাদের একটা নদীর গল্প বলি। পর্বত থেকে নেমে শৈশবের উন্মাদনায় সে ছুটে চলেছিল মোহনার দিকে। পথে এক সাঁকোর কাছে বাধা পড়ল। সাঁকো বলল, নদী আমার হতিস যদি। নদী লাফিয়ে ঝাঁপিয়ে সাঁকো টপকে চলল নিজের পথে। সামনেই দেখল একটা বিরাট পাহাড়। তার উচ্চতা ঠিক পরিমাপ করা যায় না। ছোট্ট নদী বিস্ময় নিয়ে তাকিয়ে রইল পাহাড়ের দিকে। পাহাড় তখন মেঘের সাথে গল্পে মশগুল। বর্ষাকাল পেরিয়ে যেতেই পাহাড় একদিন নদীর কাছে এলো। বুঝল নদী বুঝি তার প্রেমে পড়েছে। নদী তখন রাত জাগা এক কবি। পাতার পর পাতা প্রেমের উপন্যাস। মুগ্ধ পাহাড় সরল মনে নদীকেও আপন করে নিল। হঠাৎ এলো কালবৈশাখী। তুমুল বৃষ্টিতে ভিজল পাহাড়। মহানন্দে নদীর কথা বলল মেঘকে। মেঘ তো রেগেই আগুন। নদীর এত স্পর্ধা। মনে মনে ষড়যন্ত্র করল গ্রীষ্মের সাথে। পাহাড়ের কাছে মেঘ কিন্তু লক্ষ্মী মেয়েটি। প্রচণ্ড তাপে নদী শুকিয়ে গেল। নদী যাতে মারা যায় তাই বর্ষাও আষাঢ়ে এলো না আর। পাহাড়ের কপালে ভাঁজ। নদীকে ডাকলো অনেক। নদী কোনো সাড়া নেই। নদী তখন মৃতপ্রায়। মেঘ এলো শ্রাবণে, পাহাড়কে স্নান করিয়ে ভাসিয়ে দিল। জানতে চাইল পাহাড়ের মন খারাপের কারণ। বলল পাহাড়, ওই যে নদী আমার সাথে কথা কয় না কেন আর? ও যে অন্যকে ভালোবাসে। দুষ্ট হাসে মেঘ। নদীর বুক ভেসে যায় কান্নায়। সে যে আজও পাহাড়কেই ভালোবাসে, কিন্তু অভিমানে সে পাহাড়ের থেকে অনেক দূরে চলে যায়। পাহাড় বোঝে না অভিমানের কথা। ভাবে নদী অহংকারী, নদী অন্য কারো। নদীও তাই ভাবে পাহাড় মেঘের। সমস্ত ভাবনা ভুল প্রমাণ করে স্বার্থ নিয়ে একদিন মেঘ চলে যায় পর্বতের কাছে। পাহাড় বুঝতে পারে ধূর্ত মেঘের চতুরতা। পাহাড় একা একাই বাঁচে। হৃদয় ভরা দীর্ঘশ্বাস তার। পাহাড়ের কষ্টে নদী ফিরে আসে। পাহাড় এখন নদীর কাছে বড্ড সুখে আছে তারা। এই ফাল্গুনে তাদের গাঁটছড়া বাঁধবে প্রকৃতি। অপেক্ষায় বসন্ত। এই কবিতাটা আপনার আমার খুব প্রিয় কবি রুমকি দত্তের লেখা। আমার খুব ভালো লেগেছে কবিতাটি, তাই একটু পাঠ করে শোনাবার চেষ্টা করলাম। ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে শোনাবেন। থ্যাংক ইউ ভেরি মাচ আমাকে শোনার জন্য, আমাকে দেখার জন্য।